अष्टम श्रेणी गणित क्लास उपस्थित शिक्षार्थीवृंद आशा करी भलो आसो। हमें आज के तुम्हारे गणित बेर अनुशीलनी 4.4 लसागु निर्णय अंक समाधान करार चेष्टा कर। पूर्व क्लस लसागु निर्णय अंक कर 26 नम्बर अंक देख बीन राशि आई तीन राशि हमें लसागु निर्णय कर। लसागु निर्णय करते हमें ये प्रत्येक राशि उत्पादक व गुणनियोग फैक्टर बेर करते हैं। तो उत्पादक व गुणनियोग फैक्टर होच्छे जदि कोनो बीजगणितीय दुई बा ततोधिक राशि प्रत्येकटिके अष्टम श्रेणी गणित क्लास उपस्थित शिक्षार्थीवृंद आशा करी भलो आसो। हमें आज के तुम्हारे गणित बेर अनुशीलनी 4.4 लसागु निर्णय अंक समाधान करब। पूर्व क्लस लसागु निर्णय अंक कर 26 नम्बर अंक करब। देख 26 नम्बर अंके तीन राशि प्रत्येक राशि के उत्पादक व गुणनियोग फैक्टर बेर करते हैं। उत्पादक व गुणनियोग फैक्टर एक जेने नी जे जदि कोनो बीजगणितीय राशि दुई बा ततोधिक राशि गुणफल है ताहले शेषोक्त राशिगुलो प्रत्येक के प्रथम राशि उत्पादक व गुणनियोग फैक्टर बला है। एखन प्रथम राशि समाधान लिखी। प्रथम राशि एक्स स्क्वायर माइनस फोर प्रथम राशि देव एक्स स्क्वायर माइनस फोर एटार उत्पादक व गुणनियोग बेर करब। ताहले एटार उत्पादक व गुणनियोग बेर करते हले बेस किसु कौशल अवलम्बन करते हैं। कौशलटी पूर्व क्लस आलोचना करेछि जे सेटा कमन निये उत्पादक बेर करा जाए आबार कमन ना गेले सेटा सूत्रेर साहाज्ये उत्पादक बेर करा जाए। उत्पाद सूत्रेर साहाज्ये जदि बेर करा ना जाए सबशेषे मिडिल टर्म करे अर्थात मध्यपद विभाजन करे उत्पादक बेर करा जाए। ताहले ख्याल करी जे एटा किभाबे करा जाए उत्पादक बेर करा जाए कमन जाए कि ना कमन जाए ना एखाने आछे एक्स स्क्वायर एखाने आछे फोर मिल नाई। ताहले एटा सूत्रेर साहाज्ये उत्पादक बेर करा जाए कि ना देखी। ताहलो जे एक्स स्क्वायर एखाने आर माइनस फोर वर्गमूल टू स्क्वायर एटा एकटा सूत्रेर मतो देखा जाए। सूत्र आमरा शिखेछि ए स्क्वायर माइनस बी स्क्वायर एटा आमरा जानी ए प्लस बी इंटू ए माइनस बी। एखन एक्स स्क्वायर माइनस टू स्क्वायर एटा देखा जाए ए स्क्वायर माइनस बी स्क्वायर मतो ए धरी बी धरी एक्सटा ए धरलाम टूटा बी धरलाम ताहले ए स्क्वायर माइनस बी स्क्वायर हलो आमरा जानी ए स्क्वायर माइनस बी स्क्वायर समान ए प्लस बी इंटू ए माइनस बी। एक्स प्लस टू इंटू एक्स माइनस टू सूत्रे प्रयोग हलो एटार मत हलो ए प्रथम राशि दुटी उत्पादक व गुणनियोग बेर हलो सूत्रे साहाज्ये। एरपरे द्वितीय राशि उत्पादक व गुणनियोग बेर करी। द्वितीय राशि
एक्स स्क्वायर माइनस एक्स स्क्वायर प्लस फोर एक्स प्लस फोर। द्वितीय राशि लिखला ताहले ख्याल करी जे एटा कमन जाए कि ना सब जगह एक्स नाई एवं सब जगह सांख्यिक कोनो सहग नाई ताहले कमन जाबे ना सूत्रे साहाज्ये जाए कि ना ख्याल करी सूत्रेर मतो आसे कि ना एक्स स्क्वायर वर्गमूल होच्छे एक्स आर फोर एर वर्गमूल टू। एखन आमरा सूत्र जानी ए स्क्वायर प्लस टू ए बी प्लस बी स्क्वायर एखाने ए स्क्वायर आछे ए स्क्वायर वर्गमूल ए और एखाने बी स्क्वायर आछे अर्थात बी स्क्वायर वर्गमूल बी एखाने एक्स स्क्वायर वर्गमूल एक्स आछे एखाने फोर एर वर्गमूल टू हबे। ताहले ए सूत्रेर मतो होते पारे सूत्रेर मतो तैरी करी एक्स स्क्वायर प्लस एटा लिखी टू सूत्रेर टू इंटू एर जगह आछे एक्स और बीर जगह आछे फोर एर वर्गमूल टू माने परिवर्तन होच्छे ना दुई दुगुणे चार एक्स हय प्लस टू स्क्वायर सूत्रे प्रयोग हलो एटा आमरा जानी ए प्लस बी होल स्क्वायर और एटाओ आमरा सूत्रे प्रयोग करलाम ए स्क्वायर प्लस टू ए बी प्लस बी स्क्वायर हलो लेखा जाए ए स्क्वायर प्लस टू ए बी प्लस बी स्क्वायर ए प्लस बी होल स्क्वायर लेखा जाए আমরাও লিখি এটা x প্লাস টু হোল স্কোয়ার। এখন x প্লাস টু দুইটা আছে আমরা ভেঙে লিখি x প্লাস টু ইন্টু x প্লাস টু এই দ্বিতীয় রাশির দুইটি গুণনীয়ক বের হল সূত্রের সাহায্যে করলাম। সূত্র ছাড়াও মিডল টার্ম অর্থাৎ মধ্যপথ বিভাজন করেও করা যায় কারণ সেই মধ্যপথ বিভাজন বা মিডল টার্মের মতো আছে সেখানে তিনটা পদ থাকে এখানে তিনটা পদ আছে তো আমরা সূত্রের সাহায্যে এটা গুণনে বের করলাম। এরপরে তৃতীয় রাশি আছে x কিউব মাইনাস এইট তৃতীয় রাশি তো এটাও কমন যায় না x আছে আর এখানে এখানে আছে x কিউব আর এখানে আছে এইট আমরা এইট এর ঘনমূলটা বের করি x কিউব মাইনাস টু কিউব মানের পরিবর্তন হয় না আমরা জানি ए क्यूब माइनस बी क्यूब ए क्यूब माइनस बी क्यूब आमरा जानी जे ए प्लस ए माइनस बी इंटू ए स्क्वायर प्लस ए बी प्लस बी स्क्वायर ताहले ए लाइन टाइम लाइनेर मतो हय x কিউব মাইনাস 2 কিউব। এখন আমি সূত্রে প্রয়োগ করি এই x টা a ধরি আর 2 টা যদি b ধরি মনে মনে তাহলে কি হলো a কিউব মাইনাস b কিউব আর a কিউব মাইনাস b কিউব হলে এরকম দুইটা উৎপাদক হয়। এখন আমি সূত্রে প্রয়োগ করি
সূত্রটি হলো এরকম x minus 2 into এই পর্যন্ত লিখলাম এরপর আছে a স্কয়ার তার মানে আমার হবে x স্কয়ার প্লাস এখানে ab আছে আমার আছে x আর 2 x into 2 তারপরে প্লাস b স্কয়ার আছে আমার এখানে আছে 2 2 স্কয়ার সূত্রে প্রয়োগ করুন এখন গুণ করার বাকি আছে এখানে x minus 2 এটাই রইল এখানে x স্কয়ার প্লাস x into 2 এটা হয় 2x আর এই 2 স্কয়ার এটা হয় 4 দুইটি গুণনের বের হলো এই তৃতীয় রাশি এখন লসাগু নির্ণয় করি নির্ণয় লসাগু লসাগু হলো কমনের বড় টানিব আর যেটা কমন থাকবে না আনকমনের সবগুলি নিব কমন বলতে যেটা সব জায়গায় আছে অথবা দুইটার রাশির মধ্যে আছে খেয়াল করি x প্লাস 2 এই প্রথম রাশিতে আছে এটা এটার দিকে আমরা খেয়াল করব এরপরে দ্বিতীয় রাশি দিকে খেয়াল করব এটা তৃতীয় রাশি প্রথম রাশিতে আছে x প্লাস 2 দ্বিতীয় রাশিতে আছে x প্লাস 2 দুইটা আছে আবার তৃতীয় রাশিতে নাই এই দুইটা রাশির মধ্যে বড় হচ্ছে এই দুইটা দুইটা আছে তাই বড় তাহলে এই দুইটাই লিখি x প্লাস 2 আর x প্লাস 2 এরপরে x মাইনাস 2 প্রথম রাশিতে আছে আর দ্বিতীয় রাশিতে নাই তৃতীয় রাশিতে আছে দুইটা রাশিতে কমন আছে x মাইনাস 2 তাহলে x মাইনাস 2 লিখি এরপর তৃতীয় রাশিতে আছে x স্কয়ার প্লাস 2x প্লাস 4 আর কোন রাশিতে নাই আনকমন এটাও লিখি আনকমনের গুলি লিখতে হবে x স্কয়ার প্লাস 2x প্লাস 4 এটা লসাগু নির্ণয় করা হলো লসাগু নির্ণয় করলাম সবশেষে যে কমনের বড়টা নিলাম আনকমনের সবগুলি নিলাম আশা করি এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ আমরা এরপরে আরও অঙ্ক করি বইয়ের 71 পৃষ্ঠায় দেখো কাজ 2 তিনটি রাশি আছে এখানে এই তিনটি রাশির লসাগু নির্ণয় করতে হবে তাহলে পূর্বের অঙ্কের মতোই প্রত্যেকটা রাশির উৎপাদক বের করতে হবে প্রথম রাশি x স্কয়ার মাইনাস y স্কয়ার এটা সূত্রের সাহায্যে গুণনীয়ক বা উৎপাদক বের করা যায় আমরা জানি a স্কয়ার মাইনাস b স্কয়ার সমান a প্লাস b ইন্টু a মাইনাস b
এটার মত আছে x টা এ ধরব y টা আমরা b ধরব মনে মনে a স্কয়ার মাইনাস b স্কয়ার করব তাহলে লেখা যায় এখানে x প্লাস y ইনটু x মাইনাস y সূত্রে প্রয়োগ করে উৎপাদক বের করলাম প্রথম রাশি এরপরে দ্বিতীয় রাশি টু ইন্টু এক্স প্লাস ওয়াই দ্বিতীয় রাশিতে এটার উৎপাদক বা গুণনীয় বের করাই আছে এটা ভাঙানো যায় না টু একটা উৎপাদক আবার x প্লাস y ও একটা উৎপাদক এটা দুইটা উৎপাদক আকারেই আছে এটা ভাঙানো যায় না এভাবেই রাখলাম দ্বিতীয় রাশি এরপর তৃতীয় রাশি টু এক্স স্কোয়ার ওয়াই প্লাস টু এক্স ওয়াই স্কোয়ার এটা কমন যায় দেখা যাচ্ছে দুইটা পদের মধ্যে টু আছে এক্স ও আছে ওয়াই ও আছে তাহলে টু এক্স ওয়াই কমন যাবে টু এক্স ওয়াই টু এক্স ওয়াই কমন নেওয়ার মানেই হচ্ছে যে টু এক্স ওয়াই দিয়ে এই প্রথম পদকে ভাগ করব টু টু কাটা যায় ওয়াই ওয়াই কাটা যায় এক্স এখানে দুইটা আছে একটাও এক্স বাদ যায় বা কাটা যায় থাকে একটা এক্স একটা এক্স রইল এখানে আর এই প্লাস প্লাস লিখি এরপর আবার এই দ্বিতীয় পদকে এই টু এক্স ওয়াই দ্বারা ভাগ করব ভাগ করলে টু টু কাটা যায় কিভাবে এক্স এক্স কাটা যায় ওয়াই এখানে দুইটা আছে একটা ওয়াই বাদ যায় থাকে একটা ওয়াই এটা উৎপাদকে বের করা যায় না উৎপাদক বের করা হলো এটা কয়েকটা উৎপাদক বের হলো টু একটা এক্স একটা ওয়াই একটা তারপরে এখানে আছে এক্স প্লাস ওয়াই আর একটা উৎপাদক এখন লসাগু নির্ণয় করি নির্ণয় লসাগু লসাগু আমরা সেই আগেকার অঙ্কের মতোই কমনের বড়টা আনকমনের সবগুলি নিব এখানে টু দুইটা রাশিতেই আছে সমান সমান আছে তাহলে টু নেই আবার এক্স আলাদা আছে এ টুর সাথে এক্স গুণ আকারে আছে ওয়াইও গুণ আকারে আছে তাহলে এক্স এটা আর কোথাও নাই এই যে আমরা এক্স যেগুলি দেখতেছি এক্স প্লাস ওয়াই এটা তো এক্স এর সাথে ওয়াই যুক্ত আছে আর এখানে শুধু আছে এক্স তাহলে এক্স হবে এক জায়গায় আছে ওয়াইটাও একইভাবে হ্যাঁ আলাদাভাবে আছে ওয়াই তাহলে লিখলাম ওয়াই এখন এই এক্স প্লাস ওয়াই প্রথম রাশিতে আছে দ্বিতীয় রাশিতে আছে এক্স প্লাস ওয়াই তৃতীয় রাশিতেও আছে এক্স প্লাস ওয়াই তিনটা রাশিতেই কমন আছে কমনের একটা নিব সমান আছে এক্স প্লাস ওয়াই নিলাম এরপর আবার এক্স মাইনাস ওয়াই প্রথম রাশিতে আছে আর কোনো রাশিতে নাই এটা আনকমন আনকমনেরটাও নিব এক্স মাইনাস ওয়াই এটি লসাগু নির্ণয় করা হলো কমনের বড়টা আনকমনের সবগুলি নিচ্ছি তো আশা করি এই লসাগু নির্ণয়ের অঙ্কগুলি ভালো করে বুঝতে পেরেছ বাসায় এই লসাগু নির্ণয়ের অঙ্ক বেশি বেশি প্র্যাকটিস করবে যত বেশি অঙ্ক প্র্যাকটিস করবে ততই অঙ্ক পারবে এবং তোমারও ভালো লাগবে তো আর বাসায় যখন কোনো কিছু পড়ো শক্ত করে পড়বে আর কোনো কিছু লিখলে সুন্দর করে লেখার চেষ্টা করবে ভালো থাকো সুস্থ থাকো
আল্লাহ হাফেজ।